আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সেখান থেকে কিন্তু একটা অলরেডি নোটিশ পাঠিয়ে দিয়েছে, যেটা কিনা তোমাদের আরআরবির এনটিপিসি গ্রাজুয়েট লেভেলের যে টাইপিং টেস্ট ছিল সেটা কিন্তু রিশিডিউল করার কথা ছিল। কবে রিশিডিউল হবে সেটা কিন্তু জানায়নি বোর্ড, তবে ইতিমধ্যে তোমাকে তোমার আজকেই কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিল যে তোমার কিন্তু এই ডেটটা 11/2/2026, অর্থাৎ তোমার সিবিটির ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসের 11 তারিখে। তো স্যার আমরা তাহলে স্যার কবে থেকে কি সিটি ইন্টিমেশন কবে থেকে পেয়ে যাবো, কোথায় পরীক্ষা পড়েছে কি করে জানতে পারবো? তোমার যেদিন পরীক্ষা হচ্ছে বা হবে তার 10 দিন আগে তুমি তোমার সিটি স্লিপ টিলিপ সব পেরে যাবে বা জানতে পেরে যাবে। স্যার তাহলে আমি এই ই কল লেটার বা অ্যাডমিট কার্ড কবে পাবো? তোমার ই কল লেটার পরীক্ষার 4 দিন আগে তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে। তাই যারা যারা এই টাইপিং টেস্ট দিতে চলেছ তোমাদের জন্য কিন্তু বলে দিচ্ছি আরও একবার, ফেব্রুয়ারি মাসের 11 তারিখে কিন্তু তোমার টাইপিং টেস্টের পরীক্ষা হতে চলেছে আরআরবি এনটিপিসি গ্রাজুয়েট লেভেলের। থ্যাংক ইউ, পরীক্ষার জন্য সবাইকে বেস্ট অফ লাক। থ্যাংক ইউ অল।